নমস্কার বন্ধুরা, আজ আমি নিমকি রেসিপি শেয়ার করছি। এটা একটি ইউনিক রেসিপি। আমি কিভাবে সহজ পদ্ধতিতে রেসিপিটা বানিয়েছি তা আপনাদেরকে দেখাবো। আমার রেসিপিটা ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করতে ভুলবেন না, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিটা দেখুন ও নোট করে নিন। প্রথমে একটা বোল ও চা খাওয়ার একটা কাপ নিয়ে 2 কাপ মতো ময়দা নেব এবং ময়দাটা চালনিতে চেলে নেব। চালনিতে চেলে নিলে হাওয়া পাস হয় ও ময়দাটা গোটা বাঁধে না, মাখতে সুবিধা হয়। ওই ময়দার মধ্যে হাফ চা চামচ লবণ ও হাফ চা চামচ কালো জিরে দেব। কালো জিরে দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। এবার দেব হাফ কাপ পরিমাণে সাদা তেল দেব। সাদা তেল দিয়ে হাত দিয়ে ভালো করে ময়ান দিয়ে দেব। ময়ানটা যত ভালো হবে তত খাস্তা হবে নিমকি ও কুড়মুড়ে হবে, ফুলবে ভালো। ওই জন্যে আমি ভালো করে হাত দিয়ে ময়ান দিয়ে দেব এবং ময়ানটা দেখতে হবে গোল পাকিয়ে যাচ্ছে কিনা। যদি গোল পাকিয়ে যায় তাহলে জানবো ময়ানটা হয়ে গেছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে ময়দাটাকে মাখবো এবং শক্ত করে মাখবো, যাতে বেশি পাতলা না হয়ে যায়। সেই জন্য আমার দেখতে হবে। অল্প অল্প পরিমাণে জল দিয়ে মেখে নেব। টোপ খেয়ে যাচ্ছে, মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার 5 মিনিট রেস্টে রাখবো। 5 মিনিট রেস্টে রাখার পরে আবার অল্প একটু মেখে নেব। নিয়ে মাখা থেকে অল্প অল্প করে লেচি কাটবো। লেচিগুলো গোল করে রাখবো, তাহলে আমার বেলতে সুবিধা হবে। এবার একটা লেচি থেকে আমি বেলবো। যতটা পাতলা হয় সেইভাবেই বেলবো। পাতলা করে বেলতে হবে, তাহলে এটা বরফির আকারে কাটতেও সুবিধা হবে এবং ফুলবে ভালো ও মুচমুচে হবে। দেখুন এত পাতলা হয়েছে, আঙুল দেখা যাচ্ছে। এবার একটা ছুরি দিয়ে বরফির আকারে কেটে নেব। কাটাটা সব এক সমান হবে। এবার ওর উপর দিয়ে বরফির সাইজে কাটা হবে। আপনারা বিকেলে চায়ের সাথে খাবেন। গেস্ট আসলে চায়ের সাথে দেবেন। যাদের দোকান একটু দূরে তারাও এই নিমকি করে রেখে দিতে পারেন এবং এই নিমকি অনেক দিন ধরে খাওয়া যায়। এবার সাইডে যেগুলো একটু ছেটে দিতে হবে, ডিজাইনগুলো ভালো আসেনি। কেটে নিয়ে অন্য একটা পাত্রে বরফিগুলো খুলে রেখে দেওয়া হলো। খুলে রেখে দিলে ভাজতে সুবিধা হয়, অনেকগুলো একসঙ্গে ভাজা যায়। একটা ফ্রাইং প্যানে 200 গ্রাম সাদা তেল নিয়ে তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে অল্প ঠান্ডা করে মিডিয়াম আঁচে এই বরফিগুলো ছাড়বো। খুব বেশি গরম তেলে দিলে লাল হয়ে যাবে, মধ্যেগুলো কাঁচা থাকবে। এই জন্য মিডিয়াম আঁচে করতে হবে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে সব ফুলে যাচ্ছে। 5 মিনিট ধরে এটা ভাজবো। খুব ধীরে ধীরে উল্টাতে হবে। এই নিমকিতে খাওয়া সোডা ও বেকিং পাউডার কিছুই মেশানো হয়নি। বেকিং পাউডার ছাড়াই নিমকিটা বানানো হচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে ফুলে গেছে।
সব লাল হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে সব নিমকিগুলো একইভাবে ভাজবো। বন্ধুরা, আপনারা এটা ঘরে বানান ও খান, খুব মুচমুচে ও খাস্তা হয়েছে। এখানে ভেঙে দেখানো হচ্ছে, খুব ভালো মুচমুচে হয়েছে। আপনারা সবাই ভালো থাকুন। কল্পনা কিচেনে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।